ভিতরে। এই যা, এ ভাই বাঁচা, আমি পালাচ্ছি। এই যা। বদমাস ছেলে, এটা পরে আমি হোটেলে খেতে যেতাম, জুতোটা কেটে দিয়েছিস। যাচ্ছি আমি এখন অন্য জুতো পরে এসে দেখবো। ঠিক আছে, এর থেকেও ভালো সুন্দর জুতো আমি বানাবো, তাহলে মায়ের রাগ কমে যাবে, আমাকে ভালোবাসবে। তার জন্য আমাকে প্রথমে একটা ছাঁচ বানাতে হবে। এই ছাঁচ বানানো আমার হয়ে গেছে। এইবার লিকুইডটা ঢেলে দিলাম ছাঁচের মধ্যে, আর ঠান্ডা হওয়ার পরে ছাঁচ থেকে বার করে নিলাম এবং এই কাঁচি দিয়ে কেটে পরিষ্কার করে নিলাম। সাইজ করে কেটে নিয়ে এগুলো বাদ দিয়ে তারপরে জুতোটার উপরে আঠা লাগিয়ে ওর উপরে সোলটিকে চাপিয়ে আঠা লাগানোর পরে ভালো করে সেলাই করে নিতে হবে। সেলাই মেশিনটা নিয়ে এসে ভালো করে সেলাই করে নিলাম। এরপরে জুতোর উপরে আমাকে ডায়মন্ড বসাতে হবে, যেন দেখতে খুব সুন্দর লাগে। ডায়মন্ড বসানো শুরু করে, বসানো কমপ্লিট। পিঙ্কি তুই পেট ভরে খা, তোর ভাইকে আমি বদমাশ করার জন্য শাস্তি দিয়ে এসেছি। চ তারপরে ঘরে গিয়ে দেখি কি করছে। এতক্ষণে জুতো কমপ্লিট। মা দেখো, তোমার জন্য একটা সারপ্রাইজ। বদমাশ ছিল, তুই আবার কি ভেঙেছিস বল? মা দেখো, আমি তোমার জন্য একটা সুন্দর জুতো বানিয়েছি। একটা আগের জুতোটার থেকেও সুন্দর জুতো বানিয়েছি আমি তোমার জন্য। কই পরে দেখি কিরকম লাগছে, নিয়ে আয় দেখি। বাহ, দারুণ সুন্দর হয়েছে। এই তোমার সোনা বেটা, খুব ভালো বেটা এটা আমার। বাবা।